السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. الحمد لله. গত ক্লাসে আমাদের সূরা ইনফিতর এর মশক হয়েছিল। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা মুতাফফিফিন শুরু করব। সূরা মুতাফফিফিন যেহেতু একটু বড়, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব দুই ক্লাসে শেষ করার। প্রথমে জিয়াউল হক ভাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। জিয়াউল হক ভাইয়ের এই মোটা, বিশেষ করে রয়ের মোটার ক্ষেত্রে কিন্তু এখনো একটু খেয়াল করতে হবে। যখন মোটা হয় ওই সময়টা একটু মোটা বিষয়টা স্পষ্ট হচ্ছে না, তো রয়ের ক্ষেত্রে আরেকটু নজর দিবেন। আর এইখানে এই শেষের দিকে দুইটা মাধ্যম মুনফাসিল, ওয়ামা আর সুম্মামা,
তো বলা হয়েছিল যে মাদ্দে মুনফাসিলের যে পরিমাণটা, তো এই ক্ষেত্রে কিন্তু একটু একটু বেশি করার সুযোগ আছে, কম করবে না, তিন আলিফের থেকে কম যেন না হয়। জি জি ঠিক আছে। ইনশাআল্লাহ তাআলা। এরপর আলতাফ হুসাইন ভাই আছেন, জি আলতাফ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت، وإذا القواقب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت، علمت نفس ما قدمت وأخرت. أخرت أخ علمت نفس ما قدمت، عاجل نهاية علمت علمت عين تان ده وجبنا علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلق فسواك فعدلك এলোমেলো টান হয়ে গেল কিন্তু। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আদা এইভাবে না হয়, আদালাক ফাআদালাক। জি তারপর في أي صورة ما شاء ربك ركبك. كلا بل تكذبون بالدين، وإن عليكم لحافظين. আচ্ছা, এইখানে একটু মোটা না করলে কিন্তু রাল হয়ে যাবে। তো ওয়ীন লাহাফিযীন। হ্যাঁ বলেন। কিরামান কাতিবীন، يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم، وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين، وما هم عنها بغائبين، وما هم عنها بغائبين.
وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لي يوم لا ت... يوم لا تملك نفس لنفس شيئا شيئا والأمر يومئذ لله. আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ। যে বল মাহফুজুর রহমান ভাই, মাহফুজুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ফাতারাত وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت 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 জি আলিমাত আলিম আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরব্বিকাল করিম আল্লাযী খলাকা فسواك فعدلك في أي سورمت سورات ما شاء ركبك كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين. ذين جنة هاي ضين لحافظين لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين وما أدراك يوم الدين أدراك ما وَمَا أَدْرَاكَ مَا يَوْمُ الدِّينِ ثُمَّ مَا
أدراك ما يوم الدين. আচ্ছা, এখানে প্রথম মাতা যেন লম্বা না হয়, সুম্মা ছোট্ট জি করে তাড়াতাড়ি, সুম্মা আর কলকলাটা আয়, যেন আদু একটু গোল হয়ে ওকারের কাছাকাছি চলে না যায়। জি, পরে না আবার আদ আদ সুম্মা সুম্মা মা আদরাকা মা ইয়াউমাদ্দিন বুদ্ধি يوم الدين يوم لا تملك لنفس لنفس شيئا. জি, ওয়াল আমরু ইয়াউমা ইযিন লিল্লাহ, ইয়াউমা ইযিন লিল্লাহ। আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, এরপর আল আমিন ভাই শুনাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها লাইন ভাই, এখানে মা তো এক আলিফ, এক আলিফ যেন পরিমাণে বেশি না হয়ে যায়, আর শেষে আখরত, খয়ের উচ্চারণ খা যেন না হয়, খ। علمت نفس ما قدمت وأخرت يا أيها الإنسان ما غرك بربك الكريم يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين. এইখানে এই সদের উচ্চারণটাকে সিনের থেকে একটু দূরে নিতে হবে, ইয়াস আর ইয়াস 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 লাউনাহ। সদর উচ্চারণ সহ মোটামুটি ভাবে যদি দাঁতের থেকে দাঁত আলাদা রাখা যায় তাহলে সিনের থেকে পার্থক্য হয়ে যায়, আর মূল পার্থক্যটা হবে একটু মোটা করার মাধ্যমে আর কি। এখান থেকে আবার শুরু করেন, ইয়াস লাউনাহ ইয়াস লাউনাহ ইয়াউমাদ্দিন وما هم عنها بغائبين وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. صلى الله عليه وسلم. ঠিক আছে, মাশাআল্লাহ।
আমি মোটার দিকে একটু খেয়াল করবেন, মোটা হরফগুলা। আচ্ছা, তো আমরা তাহলে পরবর্তী শুরু করি। তো এখানে সুরা মুতাফিফিনের আয়াতগুলা ওই সুরাগুলোর তুলনায় একটু বড় বড়। এই সুরা নাবার থেকে নিয়ে এই সুরা ইনফিতর পর্যন্ত আয়াতগুলো একটু বেশি ছোট ছোট ছিল। সুরা মুতাফিফিনের আয়াতগুলো ওদের তুলনায় একটু বড় আর কি, তাও অত বেশি বড় না যে আমাদের নিঃশ্বাস সমস্যা হবে। সুরা মুতাফিফিন মোট আয়াত সংখ্যা হলো 36। তো ইনশাল্লাহ আজকে আমরা এর অর্ধেক কত হয় 15 18 18 আয়াত পর্যন্ত বসব করার চেষ্টা করব। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين. ويل للمطففين. তো এখানে ওয়াও ইয়া লিনের হরফ ওয়াই, ওয়াওয়ের উচ্চারণটাও হালকা ভাবে ওয়াই, তারপর মুত মুতফি তোটা একটু ভারী করা। ويل للمطففين. ويل للمطففين. الذين إذا اكتالوا على الناس يستوفون. الذين إذا اكتالوا على الناس يستوفون. تو تو استوفون. الذين إذا اكتالوا على الناس يستوفون. বাতাসটা একটু খেয়াল করে ছাড়া যেন রাক্তালু বাতাস বন্ধ থেকে না যায়। الذين إذا اكتالوا على الناس يستوفون. الذين إذا اكتالوا على الناس يستوفون. وإذا كالوهم أو وزنوهم يخسرون. এখানে ইউখ সিরুন ইউখ সিরুন এই শব্দটা ওয়াজানু আও ওয়াজানু আও ওয়াজানুহুম আও ওয়াজানুহুম জাওয়াও আর সাথে খয়ের উচ্চারণটা একটু মোটা করে যেন মাখরাজটা উপরের দিকে চলে না আসে। ওয়াইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওয়াইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এই শব্দটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে কিন্তু এই এই অংশটা আর কি,
أو وزنوا একসাথে যুক্ত রাখতে হবে আর টানের পরিমাণটা রাকালু ওয়াইদাকালু তো এখানে একটা বিষয় খেয়াল করতে পারলে ভালো যে রা এইটা তিনটার পরিমাণ তো একই হবে কিন্তু রা ওয়াইদা এক শব্দ কালু এটা একসঙ্গে যুক্ত কালু এটাকে পাশাপাশি রাখার চেষ্টা করা আর টানের পরিমাণে যেন অতিরিক্ত তারতম্য না হয় وَإِذَا كَالُوهُمْ أَوْ وَزَنُوهُمْ يُخْسِرُونَ وَإِذَا كَالُوهُمْ أَوْ وَزَنُوهُمْ يُخْسِرُونَ أَلَا يَظُنُّ أُولَئِكَ أَنَّهُمْ مبعوثون ألا يظن أولئك أنهم مبعوثون আয়াতটা ছোট হইল মাদ গুণার পরিমাণটা বেশি যে কারণে নিঃশ্বাসের প্রয়োজনটাও বেশি হয় তো ইয়াযুন্নু যা মাবউ ম্যাব ম্যাব এখানে আইনের পেশের উচ্চারণের প্রস্তুতি নিতে গিয়ে যেন কলকলার দ্বিতীয় অংশটা মাবু এমনটা না হয় ম্যাব ঠোঁট খোলা রেখে পুরোটা শেষ করে তারপর আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম مبعوثون ألا يظن أولئك أنهم مبعوثون এখানে দেখেন আলা এক আলিফ তো এইখানে যদি বেশি হয়ে যায় তারপর কিন্তু উলা তো এই দুইটার সাথে কিন্তু আর সামঞ্জস্য থাকবে না অর্থাৎ পরিমাণের দিক থেকে এক আলিফ আর চার আলিফের যে পার্থক্যটা ওইটার বিষয়টা ঠিক থাকবে না আর তারপর আবার রুসুন তো অক্ফের জায়গায় তো আমরা তিন আলিফ টানবো তো এর আগে এক আলিফ যদি অতিরিক্ত বড় হয়ে যায় তখন কিন্তু তিন আলিফটা ছোট মনে হবে এই পরিমাণের বিষয়টা খেয়াল রাখা ألا يظن أولئك أنهم مبعوثون ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم ليوم عظيم ذي جنة ذي ليوم عظيم ليوم عظيم ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين يوم يقوم الناس لرب العالمين يوم يقوم قوم الناس لرب العالمين يوم يقوم رب العالمين عين التان اسبشتو تاكبه عالا عالا
এখানে যদি টানটা দুই রকম থাকে, আলা মাখরাজ থেকে পুরো আওয়াজটা না হয়ে আওয়াজটা একটু নড়াচড়া করলো মাখরাজ, অর্থাৎ পুরোটা একরকম ভাবে হইল না, স্পষ্ট রাখা আলা। এখানে ইয়াকুমু এই কফের উচ্চারণটা একটু শক্ত করার চেষ্টা করে, إِنَّ كِتَابَ الْفُجَّارِ لَفِي سِجِّينٍ كَلَّا مد منفصل تين ألف القوم هو بنا كَلَّا إِنَّ كِتَابَ الْفُجَّارِ لَفِي سِجِّينٍ وَمَا أَدْرَاكَ مَا سِجِّينٌ وَمَا أَدْرَاكَ مَا سِجِّينٌ وَمَا أَدْرَاكَ مَا سِجِّينٌ আওয়াজটা বন্ধ হবে, সিজিন পরিপূর্ণভাবে বন্ধ হয়ে তারপর জিন শক্তির সাথে শুরু হবে, যেন জি এভাবে এই যে দুর্বলতাটা যে আওয়াজের একটা ঝিরঝির ভাব থাকা তেমনটা না। ওয়ামা আদরাকা মা সিজ্জিন كِتَابٌ مَرْقُومٌ مَرْ ميم رزبر مَرْ جنو رأي رجعون تا مارو এই রো বললে তো পরে একটু গোলের দিকে চলে যায়, প্রত্যেকটা জজমের উচ্চারণই জবরের জবরমুখী হয়। তো মারু মাজ মাজ কিতাবুম মারকুম কিতাবুম মারকুম এক আলিফটান কিতাবুম وَيْلٌ يَوْمَئِذٍ لِّلْمُكَذِّبِينَ এখানে দেখেন একটা জিনিস, বি বি এই যে টান দেবো আমরা বি, এই টান চলাকালীন সময়ে যদি নাক চাপ দিয়ে বন্ধ করে দেই, নাককে বন্ধ রাখি, আওয়াজ কিন্তু নাকে বাধাগ্রস্ত হয়, নাকে যায় না। তো যদি নাক চাপ দিয়ে ধরি আওয়াজে কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি এইভাবে বলি বি একটু নাকে নিয়ে টানটা দিই, তখন কিন্তু আওয়াজ নাকে চলে যাবে, নাক চাপ দিয়ে ধরলে আওয়াজটা বাধাগ্রস্ত হবে, আওয়াজ নাকে নেওয়া যাবে না।
টান শেষ হওয়ার পর যখন নুনের উচ্চারণ হবে তখন নাকে যাবে, এর আগে না। বি এই বি ই ই স্পষ্ট রাখা যেন ই না হয়, নাকে চলে না যায়। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, الَّذِينَ يُكَذِّبُونَ بِيَوْمِ الدِّينِ الَّذِينَ يُكَذِّبُونَ بِيَوْمِ الدِّينِ وَمَا يُكَذِّبُ بِهِ إِلَّا كُلُّ مُعْتَدٍ أَثِيمٍ معتدين. وما يكذب به إلا كل معتد أثيم عاصم أثيم أثيم وما يكذب به إلا كل معتد أثيم وما يكذب به إلا كل معتد أثيم إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين إذا تطلع عليه آياتنا قال أساطير الأولين كان يقول لك خيال ركه جنو بات پوري نا جاي إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين إذا تتلى عليه آياتنا أساطير الأولين طي طوتك إكتو جدا طي أساطير الأساطير إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون كلا بل ران على قلوبهم ما
ما كانوا يكسبون كلا بل رانا على كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون كلا كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون ثم إنهم لصال الجحيم ثم إنهم لصال الجحيم ثم إنهم لصال الجحيم ثم إنهم لصالو الجحيم ثم يقال هذا الذي كنتم به تكذبون ثم يقول هذا الذي ثم يقال هذا الذي كنتم به تكذبون كلا إن كتاب الأبرار لفي عليين كلا عليين كلا إن كتاب الأبرار لفي عليين كلا أبراري كلا إن كتاب الأبرار لفي عليين كلا ঠিক আছে, এই 18 আয়াত এতটুকু থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তো
এই পর্যন্ত আমি একবার শুনাই, পড়া দিতে বাকি আছেন বোধ হয়, রব্বানি ভাই বাকি আছেন, তো আমি একবার শুনাই ইনশাল্লাহ, তারপর আপনার থেকে গত ক্লাসের পড়া শুনবো। আস্তাগফিরুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وَإِذَا كَالُوهُمْ أَوْ وَزَنُوهُمْ يُخْسِرُونَ أَلَا يَظُنُّ أُولَئِكَ أَنَّهُمْ مَبْعُوثُونَ لِيَوْمٍ عَظِيمٍ يَوْمَ يقوم الناس لرب العالمين كلا إن كتاب الفجار لفي سجين وما أدراك ما سجين كتاب مرقوم ويل يومئذ للمكذبين الذين يكذبون بيوم الدين وما يكذب به إلا كل معتد أثيم إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون ثم إنهم لصالو الجحيم ثم يقال هذا الذي كنتم به تكذبون كلا إن كتاب الأبرار لفي عليين صدق الله مولانا العظيم। জি রব্বানি ভাই, আপনি গত ক্লাসের পড়াশোনা। জি আসসালামু আলাইকুম স্যার। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك
في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।